ফ্রি, বাচ্চাদের জন্য ইউজ করা যাবে, বাচ্চাদের স্কিনের সাথেও যাবে, আলাদা করে বাচ্চাদের প্রোডাক্ট ইউজ। হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ব্লুমিং নেস্ট। আজ আমি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। আর সেটা হচ্ছে বক্সে কি আছে, তো তোমাদের সামনেই এটা আমি ওপেন করে দেখাবো। এটা নতুন প্রোডাক্ট আমি একটা পারচেজ করেছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলো তোমাদের সামনে ওপেন করা যাক, কি কি কিনেছি, কি ব্যাপার, সব তোমাদের সাথে শেয়ার করছি। এখানে হচ্ছে প্রাইসটা উপরেই লেখা আছে, দেখো 699। সেটা হচ্ছে একটা প্রোডাক্টের দাম, সবগুলো প্রোডাক্টের দাম কিন্তু 699 না, পুরো বিলটা ভিতরে আছে। তো চলো ওপেন করে দেখা যাক কি আছে ভেতরে। আমি ব্যাকগ্রাউন্ড চ্যানেল, এখানে র্যান্ডস্টোন আছে। এখানেই তো দাঁড়িয়েছি। টানটানা, take one screenshot. তো প্রথমেই আমার হাতে আছে একটা, এটা হচ্ছে একটা ফেস সিরাম আছে, এটা ব্রাইটেন সিরাম আছে। এটা বলে রাখি যে কোয়েন্স কোম্পানির আছে, আর এটা হচ্ছে সুগার কোম্পানির, সুগারের যেরকম লিপস্টিক বা অন্য প্রোডাক্টগুলো পাওয়া যায় এটারই বডি কেয়ারের জিনিসগুলো বের করেছে। আর এটার প্রাইসটা আমি তোমাকে পরে বলছি তোমাদেরকে। তো এটা হচ্ছে একদমই পুচকু একটা, তো এটার দাম লেখা আছে হচ্ছে 699, এটারই দাম ছিল 699। তবে একটা ব্যাপার আছে, সেটা আমি লাস্টে শেয়ার করব তোমাদের সাথে। তারপরে হচ্ছে আছে এটা, এটা হচ্ছে একটা মাস্ক। এই হচ্ছে মাস্কটা। প্রোডাক্টটা ফার্স্ট টাইম বাই করছি, তো কোয়ান্টিটি দেখতে পাচ্ছ একটু মানে পরিমাণটা কিন্তু কমই। আর এটার দাম নিয়েছে হচ্ছে, তবে এটার সবচেয়ে পজিটিভ হচ্ছে প্যারাবিন ফ্রি, সালফেট ফ্রি, অ্যালকোহল ফ্রি, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু তাই এই কোম্পানির। তো তার জন্যই কিনেছি। আর কিরকম, এটার হচ্ছে প্রাইস লেখা আছে 499। তো তারপরে হচ্ছে আছে আরো দুখানা প্রোডাক্ট। এই একটা, যা এটা তো ওপেন এসছে, এখানটা এরকম ওপেন করাই এসছে, দেখি ইউজড কিনা, বুঝতে পারছি না ইউজড কিনা। কি বলছিলাম কে জানে। এটা হচ্ছে একটা ফেস ওয়াশ আছে, যেটার দাম আছে 449। এটাও সেম কোম্পানিরই আছে। আর এটা পলিউশন কি রেস্কিউ ক্রিম ফেস ওয়াশ। আর একটা হচ্ছে আছে, এটাও একটু প্যাকিংটা ঠিকঠাক নেই, দেখতেই পাচ্ছ তোমরা, সরি। আর এটা হচ্ছে একটা সানস্ক্রিন জেল, যেটা প্রথমেই দেখে যেটা আমার মনে হচ্ছে যে দাম হিসেবে কোয়ান্টিটি কিন্তু কমই মনে হচ্ছে। এটা SPF 50+ PA 4+ সানস্ক্রিন জেল আছে এটা। তো প্রোডাক্টগুলো কেমন ইউজ করে অবশ্যই রিভিউ দেব। আর এটার দাম হচ্ছে 649। তো কস্টলি বুঝতেই পারছো, তবে সবগুলো যেটা এরা দাবি করছে সবগুলো ন্যাচারাল ফ্রুটস থেকে, এরকম জিনিস থেকে তৈরি। অ্যাভোকাডো
প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু দেখতে পাচ্ছ অ্যাভোকাডোর ফটো আছে। তো ওরা যেটা দাবি করছে সেটা হচ্ছে সবগুলো অ্যাভোকাডো থেকে তৈরি, তো তার জন্য প্রাইসগুলো সবগুলোর হাই। আর যেটা আমরা অফারে পেয়েছি সেটা হচ্ছে এই 3টে প্রোডাক্ট আমরা পারচেস করেছি, 1800 টাকা মতন পড়েছে। তার সাথে যেই সিরামটা হচ্ছে এই যে পেয়েছি, এই সিরামটা হচ্ছে এর সাথে 649 এর সিরামটা ফ্রিতে পেয়েছি। তো তার জন্যই নেয়া। তো অবশ্যই তোমাদের সাথে ইউজ করে কিরকম কি ফিডব্যাক আমি শেয়ার করব। আর প্রথম দেখে যেটা আমার মনে হচ্ছে সেটা হচ্ছে কোয়ান্টিটিটা কম। এর আগেও আমি অন্য প্রোডাক্টের রিভিউ তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেখানে কোয়ান্টিটিটা এতটা কম ছিল না। তবে এরা যেটা দাবি করছে এটা নাকি বাচ্চাদের জন্য, যেহেতু সালফেট ফ্রি প্যারাফিন ফ্রি, বাচ্চাদের জন্য ইউজ করা যাবে, বাচ্চাদের স্কিনের সাথেও যাবে, আলাদা করে বাচ্চাদের প্রোডাক্ট ইউজ করতে হবে না। যদিও আমি এক্ষুনি মানে আমার মেয়ের জন্য ইউজ করব না, আগে নিজে ইউজ করে বুঝবো যে কিরকম কি ব্যাপার, তারপরে হচ্ছে তোমাদের সাথেও এর রিভিউটা শেয়ার করব। আর আমার বাচ্চাকে ইউজ করব কিনা সেটাও ভেবে দেখবো। তো এটাই বলার ছিল, এইগুলোই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।